চার ব্যক্তির সাথে কখনো রহমতের ফেরেশতা থাকে না। যাদের কাছে রহমতের ফেরেশতা থাকে না, তাদের কাছে কোনো বরকত থাকে না, তারা প্রত্যেকটা জায়গায় জায়গায় ফেইলার হয়, ব্যর্থ হয়, তারা কখনো গেইনার হতে পারে না। এক নাম্বার, যে সমস্ত মানুষরা সব সময় নাপাক অবস্থায় থাকে, তাদের সাথে কখনো রহমতের ফেরেশতারা থাকে না। দুই নাম্বার হচ্ছে যারা শিরিককারী, তাদের সাথে রহমতের ফেরেশতারা থাকে না। তিন নাম্বার হচ্ছে যারা প্রকাশ্যে এবং গোপনে সব সময় গুনাহের কাজে ব্যস্ত থাকে, তাদের সাথে কখনো রহমতের ফেরেশতারা থাকে না। এবং চার নাম্বার হচ্ছে যারা সব সময় নেশাদ্রব্য জিনিস, নেশাজাতীয় জিনিস সব সময় পান করে থাকে, খেয়ে থাকে, ব্যবহার করে থাকে, তাদের সাথে রহমতের ফেরেশতারা থাকে না।